দেখুন আজকে হচ্ছে অ্যাপাচি আরটিআর 160। দেখুন ইন্ডিকেটরটাকে চেঞ্জ করবো না, দেখুন আমাদের ইন্ডিকেটর ভেঙে গেছে, তার জন্য আমি একটা ইন্ডিকেটর নিয়ে নিয়েছি। দেখুন চেঞ্জ করবো, চেঞ্জ করার সঙ্গে আমি দেখুন এদিকে 10 নম্বর নাট খুলে নিয়েছি, এখানে একটা 10 নম্বর নাট দেখুন এটা দিয়েছি। অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট। দেখুন আমি তলায় 10 নম্বর নাটটাও খুলে নিচ্ছি, তলায় কিন্তু 10 নম্বর নাট আছে, এবং উপরে 10 নম্বর নাট খুলে নিয়েছি। নিচের থেকে অ্যাডজাস্ট করে তলার একটা 10 নম্বর নাট খুলে নিয়েছি। দেখুন এখানে 14 নম্বর নাট দিয়ে এখানে ইন্ডিকেটরটা লাগানো আছে। দেখুন কীভাবে এখানে দুটো তারে একটা মেইন একটা আর্থিং আমি খুলে দিচ্ছি। দেখুন আমি এখানে ইন্ডিকেটর নিয়ে নিয়েছি। দেখুন ইন্ডিকেটর পুরো ল্যামিনেশন করা আছে। দেখুন আমি এখানে ছোটো নাটটা বলে দিচ্ছি। ভালো করে টাইট করে দিচ্ছি আমি, যতক্ষণ না টাইট হবে ততক্ষণ টাইট করে হাতের বসে দেবেন, কিন্তু বেশি টাইট দিলে কিন্তু খুলে আসবো। কানেকশানটা দেবো, লাগিয়ে দিয়েছি কমপ্লিট। দেখুন এবার আমি ইন্ডিকেটরগুলো জ্বালাচ্ছি। দেখুন এবার যদি ইউজ করে দেবো, আজকে ইউজ করে পরের ভিডিও আবার আপনাদের দেখাবো। দেখুন আমি এখানে গ্রুপে দেখুন আমি ফুল কমপ্লিট করে দিয়েছি। দেখুন এবার আমার ইন্ডিকেটার